সেদিন সন্ধ্যায় হঠাৎ খেতে ইচ্ছা করছে পাপড়ি চাট, কিন্তু হঠাৎ পাপড়ি চাটটা কোথায় পাই বলুন তো? আর বাড়িতে বানানোও অনেক ঝামেলা, অনেক টাইমের ব্যাপার। তাই ভাবলাম যে অন্য কিছু একটা বানাই। ইউটিউব ঘেঁটে একটা চাটের রেসিপি পেলাম, এই রেসিপিটা কুরকুরে আর লেস দিয়ে। প্রথমে কুরকুরের লেসটাকে ভেঙে তার মধ্যে শসা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এই একটা আমের আচার, এটার দাম মাত্র 1 টাকা, আর সাথে নুন, লেবু, চাট মশলা দিয়ে ভালো করে মিক্সড করে খেলাম। জাস্ট অপূর্ব খেতে। আমি প্রথমবারই চাটটা খেলাম, এটা পাপড়ি চাটের থেকেও ভীষণ সুন্দর লাগলো। দেখতেও যেমন কালারফুল, খেতেও তেমন অত্যন্ত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।